बुद्धं शरणं गच्छामि धम्मं शरणं गच्छामि। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদনখ কণা তাঁর। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপমালা। প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে। প্রতিদিন আমি হে জীবন স্বামী। অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোনিতে স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে। সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুরনারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা। শুলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে। বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত। কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কি না জানে। এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে? আমায় ক্ষম হে ক্ষম, আমার সকল দেহের আকুল রবে মন্ত্র হারা তোমার সবে। ডাইনে বামে ছন্দ নামে নব জনমের মাঝে বন্দনামর ভঙ্গিতে আজ সঙ্গীতে বিরাজে। কলকোলাহল হয়েল ক্ষীণ, আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজদেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে। সিংহদুয়ারে বাজিল বিষান, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হল সমাধান। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি। শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে